ফ্রেশ হয়ে গেছি, এবার আপনাদেরকে দেখাবো। কি দেখাবো আপনাদেরকে? কি দেখাবো সারাটা দিন কেমন কাটলো আমাদের। সবাই যখন ফ্রেশ হচ্ছিল আমি তখন দু একটা ছবি ক্যাপচার করে নিলাম আর ফোনটাকে বসিয়ে দিলাম যে মেঘেদের খেলাগুলোকে ক্যামেরা বন্দি করতে। আপনাদেরকে আগের ব্লগেই দেখিয়েছি কত সুন্দর এই হোমস্টেটা। উপরে 4টে রুম ছিল। এটা আমি নিচে নেমে এলাম। এখন আমি ছিলাম দোতলায়। এইখানে এদের কিচেন আর এই যে কিচেন আর এটা ডাইনিং। এই যে কিচেনটা, এখানে কিচেন একটা ছোট একটা, আর এইদিকেই ডাইনিং স্পেস। চলুন আমরা এবার লাঞ্চ করে নিই। লাঞ্চে ছিল পাঁপড় ভাজা, ছিল সাদা ভাত, একটা আলু ফুলকপি দিয়ে ভাজা, ডাল আর ডিমের কারি। খাবার মোটামুটি অ্যাভারেজ ছিল, তবে এই দিন ছিল জামাই ষষ্ঠী, তাই মায়ের জামাই তো আর এবছর তোর মায়ের হাতের খাবার পেলো না, তো তাই জন্য এবছর এখানেই জামাই ষষ্ঠী করতে হলো। মা থাকলে পেতু কবজি ডুবিয়ে খাসির মাংস, ভাত, ফ্রাইড রাইস, আরও কত কি। লাঞ্চ কমপ্লিট করি আমরা, ততক্ষণ দেখুন আকাশের মেঘের খেলাগুলো কি ভালো লাগছে না। এই ভিউটা কিন্তু আমরা রুম থেকে পেয়েছি, এটা একদম রুম ভিউ ছিল। এই যে মেঘের খেলা দেখতে কেমন লাগলো সেটা আমাকে জানাতে ভুলবেন না, কিন্তু আমাকে কমেন্টস করে জানান আর আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করুন আর দেখতে থাকুন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখে একদম স্কিপ করবেন না, কারণ আরও আছে প্রকৃতির অনেক খেলা, অনেক মায়া। লাঞ্চ কমপ্লিট করে আস্তে আস্তেই দেখি বৃষ্টি নেমে পড়লো। এই কি সুন্দর পরিবেশ ছিল, আকাশ নীল আকাশ দেখা যাচ্ছিলো, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। যাই হোক, বৃষ্টির এই ভালো ওয়েদারটাকে আমরা উপভোগ করলাম, বেশ ভালো লাগছিল। কিন্তু বলেছিলাম না যে স্কিপ করবেন না, আছে আরও উপভোগ করার মতো প্রকৃতি। দেখুন এক্ষুনি ছিল প্রকৃতির কি খেলা, প্রকৃতির কি মায়া। এক্ষুনি ছিল একরকম ওয়েদার, এখন হয়ে গেল আরও আরেক রকম ওয়েদার। তারপরে একটু রেস্ট নিলাম, তারপরে ঘুরতে বাজে যখন মোটামুটি 5টা সাড়ে 5টা, তখন চলে এলো আমাদের মোমো, আর এগুলো ছিল একটু পাঁপড় আর একটা চাটনি ছিল ইভিনিংয়ের স্ন্যাক্স। তারপরে মোটামুটি রাত্রি 10টা নাগাদ আমরা ডিনার করে ফেললাম এবং ঘুমিয়ে পড়লাম। এত সুন্দর প্রকৃতির মধ্যে বাইরে ব্যালকনিতে বসে রাত্রি কাটাতে যা ভালো লাগলো কি বলবো আপনাদের। চলুন ডে নাম্বার 3 দেখা হচ্ছে পরের ব্লগে খুব শিগগিরই।